আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে ভৈরব নদী। ভাগীরথীটা কি তোমরা যেটা মুর্শিদাবাদের দু ইউনিয়নের দুটো ভাগে ভাগ হয়েছে, তার মধ্যে একটা ভাগ আমাদের পদ্মা নদীর শাখা জলঙ্গি। নামে প্রবেশ করেছে, আর একটা পদ্মা দিয়ে আহ, বাংলাদেশে ঢুকেছে। হ্যাঁ, এটা জলঙ্গি নদীর জল। দেখতে হতো সব। এই চরে কি হচ্ছে তোমার গরুর খাবার আর গরু পাখার এগুলো রাখা হচ্ছে, এগুলো ভালো হয় সব থেকে। আর তাছাড়া এগুলো যখন মাটিগুলো খুবই একদম নরম মাটি, এখানে খুব ভালো চাষাবাদ হয় না। দেখতে পাচ্ছ কত সুন্দর সুন্দর সবুজ সবুজ গরুর খাবারগুলো রয়েছে, আর দুর্দান্ত দারুণ। এই দেখো, এই যে দূরে পাড়া দেখতে পাচ্ছ, এগুলো সবই চর, একদম সবই চর। আর এই দিকে ইসলামপুর ব্রিজ রয়েছে, এটা হচ্ছে ভৈরব নদীর নামে পরিচিত। এটা এই যে সামনে নদী, তো আমরা নদীর জল তোমাদেরকে দেখাবো, চলো দেখাতে। তো একটু এগিয়ে যাই, একটা ছেলে মাছ ধরতে যায়, মাছ ধরতে হবে। আর এই সাইডে সেই নদী দেখতে পাচ্ছ, দুর্দান্ত একটা তোমরা চোখে না দেখলে বিশ্বাস করবে না। জায়গা সুন্দর হয়েছে সে নদী। আমাদের একটা ছেলে মাছ হচ্ছে। হ্যাঁ, তো আমরা সেখানে যাব, চলো দেখি। ওই দেখো ভাই, মাছ হচ্ছে, দারুণ জায়গা। এদিকে একটা মাছ ধরে দারুণ। আর যা হাওয়া বইছে, দারুণ হাওয়া। বালেশ্বরের দিকে ওই সাইডে আমরা এই জায়গা হয়ে চলে আসলাম এবার বালুচর। এটা ত্রিমণি ঘাটও বলা হয়। এটা হচ্ছে ভৈরব নদী, এটা ভাগীরথীর একটা শাখা বলা যায়। তো দেখতে পাচ্ছ এদিকে বালিয়ার এখান থেকে কিন্তু যে সমস্ত জায়গা উঁচু লেখা দেখতে পাচ্ছ, উঁচু লেখা জায়গাগুলো ট্রাক্টরে করে বয়ে নিয়ে গিয়ে তারা ভাড়ার কাজে ব্যবহার করে। এই বেগুমা একদম মরান, এবছর জল একদম শুকিয়ে গেছে। হ্যাঁ, একদম জল শুকিয়ে গেছে। জল শুকিয়ে ওটা জল নেই। আর যখন জল থাকতো এতে এই যে গাছগুলো দেখছো, এই গাছগুলো পর্যন্ত ছিল। আর এই দিকে সমস্ত জায়গা ডুবে যেত। এখন জল নেই, বর্ষার সময় সেটা একদম দানব টাইপের নদী আকার ধারণ করে এবং সমস্ত। তো ভাই, ফার্স্ট ব্লগ। হ্যাঁ, তো মাকে কি বলবো কি না বলবো কিছু বুঝতেছি না। আর লোকের সামনেও রাস্তাঘাটে ব্লগ করতে পারি না, কারণ প্রথম তো মানে কথা বলতেই কেমন লাগে। মায়ে কোথাও ক্যামেরা উঠাও, তোমার মনে যেটা মনে হবে যে আমার এটা বলা দরকার সেটা বলো, সেটা লোককে জানাও। এটা হবে সব থেকে তোমার ফার্স্ট ব্লগ, ফার্স্ট এক্সপিরিয়েন্স। তো দেখো তোমাদের জলের তখনটা শোনাবো। এই দেখো সুন্দর, দারুণ দুর্দান্ত, খুব ভালো একদম। দেখতে পাচ্ছ তোমরা সেই যেমন ঘাটি